মধ্যবিত্ত ঘরে জন্ম, ঘরে অসহায় এক বাপ। সেই ঘরে জন্ম নেওয়ায় আমি এক অভিশাপ। দিন শেষে নিজের সাথেই করি কত লড়াই, নিজে স্বপ্নগুলা যতন কইরা করি আমি জবাই। আমার ক্লান্ত আত্মা নিয়া পাল্টা তো ছাড়াই নাই, শত কষ্ট পাইয়াও কারো প্রতি অভিযোগ রাখি নাই। মারা যাওয়ার আগেই কতবার মারা গেছি আমি, নিজের আঘাত গোলা নিয়া জীবন করি টানা টানি। স্বপ্ন দেখার আগে কত ভাবে হইয়া গেছে শেষ, সেই ভাঙা চোরা স্বপ্ন নিয়ে চলতাছি তো বেশ। আমায় সস্তা ভাইবা কত জনে দূরে ঠেলা দিছে, আবার প্রয়োজন বললে ঠিকই তারাই আইছে কাছে। আমি খারাপ মানুষ, খারাপ রাজ্যে করি বসবাস, আমার রাজ্য জুড়ে থাকে সব খারাপেরা পাশ। পদে পদে চিনতে পারছি মানুষ নামের বেইমান, এখন আমার মতোই চলি নাই কোনো পিছু টান।